আসসালামু আলাইকুম। আমি জেনিফার কালাম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি জেনি দ্য অ্যাডভেঞ্চারার ইউটিউব চ্যানেলে। এটা আমার ভেরি ফার্স্ট টাইম ভিডিও। আ ইউকে আসার পরে ফার্স্ট টাইম আমি এই ভিডিওটা করছি। আমি বের হয়েছি আমার হাসব্যান্ডের সাথে। সেদিন কেন যেন মন খারাপ ছিল। তো আমার হাসব্যান্ড বলছে, "চলো আমরা ঘুরে আসি কোথাও একটা।" তো আমরা হচ্ছে ওয়েস্টফিল্ডের পাশেই এলিজাবেথ পার্ক প্লাস ভিক্টোরিয়া পার্কে ওখানে ঘুরতে গেছিলাম ওই দিন। তো আমি হচ্ছে ফার্স্টে আমরা ওয়েস্টফিল্ড থেকে এখন মনে হয় সাউথ গেট হয়ে বের হয়েছিলাম। আর যেতে যেতে আমি একটা পার্ক পেয়েছি। ওখানে বাচ্চাদের যে স্লাইডারগুলো আছে ওখানে উঠে আমি একদম পুরাই বাচ্চাদের মতো করে স্লাইডারে তখন বসে পড়ছি। আর এত খোলা এলিজাবেথ পার্কের এটা এন্ট্রান্স ছিল। ওখানে ঢোকার পরে এত খোলা ময়দান দেখে আমি বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিলাম। আমার কাঁধের ব্যাগটা একটু হেভি ছিল, কিছু কেনাকাটা করছিলাম হয়তোবা। তো এটার জন্য আমি দৌড়াইতে পারতেছিলাম না। এদিক দিয়ে সাকিব আমাকে বারবার ডাকতেছিল যে, "কী করতেছো? দৌড়াইতেছো কেন? কী হয়েছে?" এরকম বলতেছিল। তো আমি দৌড়ানো তো শুরু করছি বাচ্চাদের মতো। তো যেটা হয় যে এখানে তো ফ্যামিলি কেউই নাই, আমরা দুইজনই ফ্যামিলি বলতে। তো যখনই আমরা সময় পাই আমরা এরকম বের হয়ে পড়ি। আশেপাশে যেটাই পাই, পার্ক বা কোনো সুপার মল বা বড় কোনো মল থাকলে ওখানে আমরা বের হয়ে পড়ি। তো এখানে যাওয়ার পর অনেক, অনেক ভালো লাগছিল। যদিও সেদিন হালকা মেঘলা ছিল, বৃষ্টিও হয়েছিল। এই ইউকের ওয়েদার তো এমনই, বলা যায় না। এই রোদ, এই কিছুক্ষণ পরে বৃষ্টি। তা আমি ওকে আরও কিছু একটা দেখাচ্ছিলাম যে এখানে আরও অনেক সুন্দর বা ওইটা দেখা যাচ্ছে, দেখো কি। তো আমি আবার মনে হয় এই পাশটা খালি একটু ঢালু দেখে আমি আবার মনে হয় এখানে দৌড়ানো শুরু করেছি। তো সাকিব কিছু একটা বলতেছিল, এই জন্য আমাকে হাই দিচ্ছিলাম যে ও ভিডিও করছিল। তো এই তো আমি যখন দৌড়ানো শুরু করি আমাকে আবার ডাকা শুরু করছে যে, "কী করো, কী করো? পড়ে যাবো" এরকম। তো এই তো আমাদের খুবই ভালো লাগছিল সেদিন ওখানে গিয়ে। প্রথমে তো মন ভালো ছিল না, পরে ওখানে যাওয়ার পরে একদমই ওয়েদারের দেখে প্লাস এত সুন্দর বাতাস ছিল, সব কিছু মিলে বাংলাদেশের একটা কি বলে ফিলিংস কাজ করছিল যে বাংলাদেশেই আছি এরকম একটা। সাকিব তো বলছিল, দেখো এটা দিয়াবাড়ির মতো। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে। আপনারাও দেখেন জায়গাটা, আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানায়েন। আর এখন আমি আসলে ফার্স্ট টাইম করছি, ভয়েসও দিচ্ছি ফার্স্ট টাইম। সো আমি ইউজড টু না। সো একটু হয়তোবা কি বলতে কি বলেছি জানি না। সো আমাকে জানাবেন কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের কাছেও প্লেসটা। তো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদেরকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।